নমস্কার বন্ধুরা, জ্ঞান ভান্ডার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে আলোচ্য বিষয় হচ্ছে আপনারা কীভাবে পুরনো যে কোনো ডকুমেন্টস আপনারা কীভাবে নতুন ডকুমেন্ট বানাবেন, ব্যাকগ্রাউন্ডে কালার ফালার যেগুলো অফ রিস্ক রয়েছে সেটা কীভাবে চেঞ্জ করবেন। আপনার ডকুমেন্টটা এইভাবে হয়ে যাবে, পুরনো ডকুমেন্ট এবং নতুন ডকুমেন্ট সামনে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল ক্লিক করে দিন, যাতে এই চ্যানেলে আপডেট হওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনি পান এবং আপনি দেখতে পান। ওয়ার্ডটা খুলে নেবেন, ওয়ার্ডটা খুলে নিয়ে আপনি ইনসার্টে ক্লিক করবেন, ইনসার্টে ক্লিক করে পিকচারে ক্লিক করবেন, পিকচারে ক্লিক করে অ্যাড পিকচার করবেন, অ্যাড পিকচার করার পর ডেস্কটপে যাবেন, আপনি যে ডকুমেন্টটা নিতে চাইছেন সেই ডকুমেন্টটা আপনি সিলেক্ট করবেন। তো আমি একটা প্রথম থেকে এই ডকুমেন্টটা রেখেছি, দেখুন এই ডকুমেন্টটা আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি চলে যাবেন, রাফ টেক্সট রয়েছে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পরে ইন ফন্ট টু এটা তো রয়েছে টেক্সট ইন ফন্ট এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবো আপনার এটা পুরোটা ক্যাপচার হয়ে যায়, পুরোটা ক্যাপচার হয়ে যাবে। পিকচার স্টাইলস এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পরে আপনার ডান সাইডে একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক প্রথমে যে ফরম্যাটটা রয়েছে পিকচার কারেকশন এটাতে ক্লিক করবেন, তারপর শার্পনেস আপনার যেটা মনে হবে আপনি সেটা দিতে পারেন। আমি এখানে 50-60 যেটাতে অপাসিটি হয়ে যাচ্ছে সেভাবে আমি দিয়ে দিচ্ছি। তো আমি এটা 70-তে হচ্ছে বা 80-তে হচ্ছে বা 60-তে হচ্ছে, যেটা হবে আমি সেটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 60 দিয়ে দিলাম। 60 দিয়ে দেওয়ার পরে আপনার ব্রাইটনেস আছে, ব্রাইটনেস আমি 70 দিয়ে দিয়েছি। 70-তে যদি আপনার হয়ে গিয়ে থাকে তাহলে 70 দেবেন, আপনার 50-তে হলে 50 দেবেন, যেটাতে ইচ্ছা আপনি সেটাতে দেবেন, দিয়ে আপনি করে নিতে পারবেন। তারপরে আপনার কন্ট্রাস্টে আমি 15 দিচ্ছি, 20 দিচ্ছি, যেটাতে আমার হচ্ছে সেটাতে আমি দিচ্ছি। আপনার যেটাতে হবে সেটা আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে দেখুন আপনার পুরো যে রিটেনটা রয়েছে, পেপারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এটা হয়ে যাওয়ার পরে আপনি এটা যদি চান আরও আপনি এটা ক্লিয়ার করতে পারেন, আপনার অপাসিটি বাড়িয়ে মানে ব্রাইটনেস বাড়িয়ে, তারপর কন্ট্রাস্ট বাড়িয়ে বা কমিয়ে, যেটাতে আপনার হবে। দেখুন এটা কমালে লাল হয়ে যাচ্ছে, বাড়ালে আপনার হোয়াইট হয়ে যাচ্ছে। দেখুন পেছনের ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ হয়ে গেছে আর লেখাটাও আপনার এটা ক্লিয়ার চলে আসবে। আপনি যদি এটাকে জুম করে নেন, আপনি এটা যদি বড় করে নেন তাহলে সেটা আপনার আরও ক্লিয়ার দেখা যাবে। যেহেতু আপনি ছোটো করে রেখেছি, এটা যদি আপনি বড় করে নেন, এটা আমি বড় করে দেখাচ্ছি কীভাবে আপনি এটা হবে। দেখুন বড় করার ফলে আপনার এটা এরকমই হবে। আপনি ছোটো যদি করতে চান তাহলে যেভাবে ছিল সেভাবেই থাকতে পারবে। এটা আপনার যেরকম ইচ্ছা আপনি সেরকম নিয়ে এটা আপনি আবার সেভ করে নিতে পারেন। সেভ অপশন, ফাইল অপশানে গিয়ে সেভ অ্যাজ করে ডেস্কটপে সেভ করে নিতে পারবেন। আপনি যদি চান আপনি এটা সেভ করে দেবেন। মেন প্রসেস যেটা হচ্ছে সেটা আপনার দেখিয়ে দিলাম। প্রথমে পিকচারটা আপনি ইনসার্টে গিয়ে পিকচারটা অ্যাড করে নেবেন। পিকচারটা অ্যাড করে নেওয়ার পরে আপনি রাফ টেক্সট করে নেবেন, কারণ এটাকে ফিক্স করে নেবেন। আপনি যেখানে ইচ্ছে এটা মুভ করতে পারবেন তখন। এরপরে আপনি পিকচার স্টাইলে গিয়ে এটা ক্লিক করার পরে সাইডে যে পিকচার ফরম্যাটটা আছে সেটাকে কন্ট্রাস্ট, ব্রাইটনেস আর শার্পনেস এটা আপনি চেঞ্জ করে তারপরে আপনি এটা পিকচারটা পিছনে ব্যাকগ্রাউন্ড, পিছনে কালার ফালার যেগুলো রয়েছে মানে পুরনো হয়ে গেছে যেটা, সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর লেখাগুলো যেগুলো রয়েছে সেটা আপনার পরিষ্কারভাবে দেখা যাবে। আপনার মেন ভিডিওটি ছিল এই পর্যন্ত, কারণ এটা বলার জন্যই আপনার এটা ভিডিওটা দেখানো হয়েছে এই ভিডিওতে। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল ক্লিক করে দেবেন, যাতে এই চ্যানেলে আপডেট হওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনি পান। আর যদি বন্ধুরা কোনো বন্ধু আমাদের তরফ থেকে রিচার্জ পোর্টাল নিতে চান, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। রিচার্জ পোর্টালটি নিতে গেলে ডেসক্রিপশানে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। রিচার্জ পোর্টালের নাম হচ্ছে পে ওয়ান ওয়ালেট। এটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। ইজিভাবে আপনি এটা মানি অ্যাড করতে পারবেন। এটা মানি অ্যাড করার জন্য আপনি যে কোনো ইউপিআই থেকে, গুগল পে, ফোনপে, পেটিএম যে কোনো সাইট থেকে আপনি এটা মানি অ্যাড করে রিচার্জ করতে পারবেন। মিনিমাম 3% কমিশন পাবেন। সেটা আপনি আপনার নিজের রিচার্জ হতে পারে, আপনার ফ্যামিলির রিচার্জ, ফ্রেন্ডস রিচার্জ, যে কোনো রয়েছে মোবাইল এবং টিভি যে কোনোতেই আপনি রিচার্জ করতে পারেন। মিনিমাম 3% কমিশন পাবেন। চলুন বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।